আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি এসএসডি সলিড ডিস্ক ড্রাইভ। এটি মূলত আমাদের হার্ড ডিস্কের চেয়ে মূলত অনেকটাই ফাস্ট হয়ে থাকে। এটা আপ টু 520 স্পিডের মতো থাকে। তো এটা এখন আমার কম্পিউটারে আমি ইনস্টল করব, কারণ আমি মূলত কিছুদিন ধরে স্পিড কম হয় আর ল্যাপটপ হ্যাং করে না, তবে অনেকটাই স্লো কাজ করে। এই কারণে আমি চিন্তা করলাম যে আমার এটা আমি পরিবর্তন করে দেখি কি ফল ভোগ পাই। যদিও টেকনোলজি আস্তে আস্তে আপডেট হচ্ছে, তো যত আপডেট হয় ততটাই মানে আসলে আমাদের ভোগান্তির শেষ নাই। এটা দেখলে মনে ওটা তো আসলে কস্ট বাঁচানোর জন্য এক প্রকার বলা যায় আমি নিজেই এটা ইনসার্ট করছি, যার কারণে আমার একটি ভুলও হয়েছে একটা, যেটা হচ্ছে ব্যাটারিটা রিমুভ করতে হতো। আমি ব্যাটারি রিমুভ না করেই এটা কাজ করেছি। তো সমস্যা হয়নি যদিও ব্যাটারি রিমুভ না করার কারণে, কিন্তু আপনারা যদি কখনো করে থাকেন অবশ্যই ব্যাটারি রিমুভ করবেন, কেননা ব্যাটারি রিমুভ না করলে অনেক সময় শর্ট সার্কিট বা এরকম ধরনের বিভিন্ন প্রবলেম হতে পারে। হ্যাঁ, তো ভিডিওটা এক এক করার কারণে সাইডে চলে গেছে, পুরোটা মানে একটু সমস্যা হয়েছে আর কি। যে পাশে যে এসএসডিটা আমি যে এখন খুলতেছি, মানে আমার হার্ড ডিস্ক ছিল 1 টেরাবাইট। তো 1 টেরাবাইট হার্ড ডিস্কটা আমি এটা খুলে ফেলে আমি সলিড ডিস্ক ড্রাইভস এইটা হচ্ছে যে ছিল 120 জিবি, আর পরবর্তী স্টেপে সাপোর্ট করছে 111 জিবি, আর বাকিটা তো আপনারা জানেন মানে কিছু স্পেসের কারণে বা অতটুকু থাকে না, মানে 120 জিবি ফুল 120 জিবি থাকে না। তো পরবর্তীতে আমি যখন আমার কম্পিউটারে এটা ইনসার্ট করলাম এবং আমি আসলে অনেক ভালো পারফরমেন্স পাইছি, এবং আমি চিন্তা করছিলাম প্রথমত যে আমি সলিড ডিস্ক ড্রাইভ লাগাবো না আমি আমার ল্যাপটপের র্যাম আরেকটি মানে বাড়াবো আর কি। 4 জিবি DDR3 একটি র্যাম আছে আর একটি স্লট ফাঁকা আছে, তো মনে করছিলাম আমি 8 জিবি র্যাম করি। তো আমি ডিসিশন আসলে সঠিক নিয়েছি, কেননা আমি এসএসডি লাগানোর পর আমি চিন্তা করে দেখলাম যে হয়তো র্যাম বাড়ালেও এই কাজটা হতো না, বা র্যাম বাড়ালেও এইরকম স্মুথ পারফরমেন্সটা আমি পেতাম না। তো আমি পরবর্তী একটি ভিডিওতে আমার আগে কেমন ছিল, মানে বুট হতে কতক্ষণ সময় লাগতো বা এখন বুট হতে কতক্ষণ সময় লাগে, এর নেক্সট ভিডিওতে বা ডান কর্নারে পাবেন আপনারা, সমস্যা নেই, এটা আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি সলিড ডিস্ক ড্রাইভটা লাগানোর পর অবশ্যই এইটা আসলে একটু কর্নার হয়ে যাওয়ার কারণে দেখার একটু অসুবিধা। তবে বন্ধুরা যদি কেউ কমেন্টস করেন যে কীভাবে লাগাবো পারতেছি না, তো আমি অবশ্যই হেল্প করবো, সমস্যা নেই, কারণ আমি লাগিয়েছি, আমি বুঝতে পারছি যে এটা কীভাবে কী করে। তো চলুন বন্ধুরা ফটাফট এটা প্যাকিং করি, তারপরে দেখা যাক কী হয়। আরেকটি জিনিস বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে এই যে আমরা যে হার্ড ড্রাইভটা আমরা রিমুভ করলাম এটি নষ্ট হয়ে গেছে বা ফেলে দেবো বা এটার প্রয়োজন নেই, তেমন কিছু না। আপনারা ইচ্ছা করলে এটার আবার পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। একটি বক্স কিনতে পাওয়া যায়, 500 টাকা দাম নেয়। তো বক্সের ভিতরে যদি 500 কি 450 টাকা এরকম দাম নেয়, তো বক্সের ভিতরে আপনারা এটা ইনসার্ট করলে পরে আপনার ওই বক্স থেকে আপনি আপনার কম্পিউটারে যে ইউএসবি কেবল আছে এটার মাধ্যমে আপনি ওটার পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমার প্রায় ইনসার্ট করা শেষের দিকেই এসএসডি। তো এসএসডি ইনসার্ট করার পর আমার কম্পিউটার কেমন মানে পারফরমেন্স দিচ্ছে বা আগে কেমন দিচ্ছিল যখন এই হার্ড ড্রাইভ ছিল, তো এই দুইটার একটি ছোট্ট ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কেমন আমি মানে এখন কেমন ছিল তখন, বা আগে যখন হার্ড ড্রাইভ ছিল তখন কেমন ছিল, এসব বুঝতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর দেখা হবে কখনো আবার নতুন কোনো টিপস বা নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা খোদা হাফেজ, বাই বাই, আমার জন্য দোয়া করবেন।